আসসালামু আলাইকুম। BD CNCর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আরও একটা মেশিন আমাদের শোরুম থেকে বেরিয়ে যাচ্ছে। মেশিনটা যাচ্ছে কুষ্টিয়া কুমারখালী BD CNC যারা লেবার আছে মেশিনটা গাড়ির উপর উঠাচ্ছে। মেশিনটা বের করা হচ্ছে। আপনাদের কারো মেশিন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের মেশিনের নাম্বার দেওয়া আছে এবং আমাদের ডেসক্রিপশনে ভিডিও ডেসক্রিপশনে আমাদের পেজে নাম্বারটা পাবেন। কুষ্টিয়া গাঙ্গি থেকে যে ভাইরা মেশিন নিচ্ছে মেশিনটা বের করা হচ্ছে। মেশিনটা গাড়ির উপর উঠানো হচ্ছে। মেশিন আমাদের মেশিনের ওয়েট অনেক বেশি, আপনারা হয়তো অনেকে জানেন না। আমাদের মেশিনের ওয়েটটা প্রায় 1300 কেজি। আপনারা দেখলেন কত সহজে আমাদের BD CNC মেশিন গাড়ির উপরে ওঠানো হলো। এখন মেশিনটা একটু গাড়ির সামনে দিকে একটু ঠেলে দিতে হবে, দিলে হয়ে যাবে। দেখুন আমাদের মেশিন উঠানো হয়ে গেছে। দেখুন মেশিনটা তোলা হয়ে গেছে। এখন বিশাল দড়ি ছিলে ফেলেছে। টুল বক্সটা উঠানো হচ্ছে। মেশিনের সাথে আমাদের চায়না থেকে যেটা আসছে একটা রিমোট, কম্পিউটারেও কাজ করা যাবে এবং রিমোটেও কাজ করা যাবে। এটা অরিজিনাল একটা কার্ড, এক সেট ফল, এলএনডি সেট আছে, মানে যা যা দরকার আমাদের মেশিনের সাথে সবই দেওয়া আছে এখানে। তো দর্শক ধন্যবাদ সবাইকে। BD CNC মেশিন কার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।